প্রত্যেকটা প্যাকেজের সাথে এরকম একটা 4-in-1 গেমিং কম্বো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রোডাক্টের প্রাইসে ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে। আপনারা টুকটাক গেম খেলতে পারবেন পাবজি ফ্রি ফায়ারের মতো, এবং আপনারা যারা গ্রাফিক্সের কাজ টুকটাক শিখতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, এবং হালকা পাতলা যারা নেট ব্রাউজিং এর কাজগুলো, ফটোশপ, ওয়ার্ড, এক্সেল কাজগুলো করতে চান, করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে এসএসডি থাকবে 128 জিবি, SATA 3 বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট 3 বছর, ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। কিন্তু আমার গ্লাসও আছে। আচ্ছা, পিছনে আবার একটা ফ্যান আছে, লাইট। 1400 টাকা, সাদা কালো দুটো ভ্যারিয়েন্টি আছে। আচ্ছা, পিসি কিনে যেন হয়রানির শিকার না হন। তারপরে আফটার সেল সার্ভিস বেটার দেওয়ার চেষ্টা করি। তারপরে আপনার ভালো প্রাইস রাখার চেষ্টা করি। দেখেন সাইডে গ্লাস থাকবে, পেছনে ফ্যান থাকবে। সিরাজ ভাই, আজকে নাকি প্যাকেজ কিনলেই 2500 টাকার গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি। জি ভাই, আজকে ঈদ উপলক্ষে টেকনোলজি বিডিতে চলছে ধামাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু 2500 টাকার গিফট আইটেম। মানে ঈদের আগে ঈদ সালামি অফার, যে কোনো প্যাকেজের সাথেই 2500 টাকার সালামি উপহার দিচ্ছে টেকনোলজি বিডি। ভাই, এটার দাম সত্যি 2500 টাকা? জি ভাই, এটার দাম যদি 2500 টাকা না হয়ে থাকে তাহলে নগদ আপনি ঈদ সালামি 2500 টাকা বুঝিয়ে দেবেন ভাই। 2500 টাকা ফ্রি দিয়ে দিবেন ভাই। 2500 টাকা ফ্রি দিয়ে দেব ঈদ উপলক্ষে। ঈদের আগের দিন পর্যন্ত অফার চলবে ভাই, 4 রাত পর্যন্ত। যারা কিনা প্যাকেজ কম্পিউটার কিনতে চান, বর্তমান সময়ে সবচেয়ে ভালো অফার চলতেছে টেকনোলজি বিডিতে। একটা কিনলে কিন্তু সাথে পাবেন 4টা ফ্রি। একটা প্যাকেজ কিনলে 4-in-1 কম্বো 2500 টাকা, যার বাজার মূল্য সম্পূর্ণ ফ্রি। আর আজকের এই ভিডিওতে থাকবে ডিসকাউন্ট প্রাইস। র্যামের দাম জানিয়ে দিব, এসএসডির দাম জানিয়ে দিব, প্রসেসরের দামও বলে দিব, ক্যাসিং এর দাম, মনিটরের দাম সবই থাকবে আজকের এই ভিডিওতে। ফুল ভিডিওটা দেখলে পিসি মার্কেট সম্পর্কে আইডিয়া হবে, এবং আপনি কত টাকা হলে আপনার ফ্রিল্যান্সিং বা গেমিং কিংবা এডিটিং পিসি কিনতে পারবেন সেটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর টেকনোলজি বিডি কিন্তু দীর্ঘদিন যাবত এই অফারগুলো নিয়ে আসতেছে। শপে আসতে পাবেন সিরাজ ভাইকে। ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ধানমন্ডি নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরি মোড়, আলপনা প্লাজা মার্কেটের 3য় তলা, দোকান নাম্বার 316 এবং 317। দোকানের নাম টেকনোলজি বিডি। ঈদের আগে আর কোনো বন্ধ থাকবে না, 4 রাত পর্যন্ত খোলা আছে। সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে প্যাকেজ ভাইদের লিস্ট করা থাকে, আপনি যে কোনো প্যাকেজই নিতে পারবেন, কম দাম থেকে বেশি দাম। বাট আজকে আমরা 4-5টা প্যাকেজ দেখাবো যেগুলো একদম অফার প্রাইস আপনি কিনতে পারবেন। শুরু করি ভাই, কোন প্যাকেজ দিয়ে? আমরা সর্বনিম্ন যে প্যাকেজটি সাজিয়েছি মনিটর সহকারে অনলি 17,300 টাকার প্যাকেজ থাকবে। এছাড়া রাইজেন 5 5600 জিটি দিয়ে প্যাকেজ থাকবে, রাইজেন 5 3400 জিটি দিয়ে প্যাকেজ থাকবে, এবং ইন্টেল কোর i3 8 জেনারেশন দিয়ে প্যাকেজ থাকবে। সবগুলোরই আমরা ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দেব। প্রত্যেকটা প্যাকেজের সাথে এরকম একটা 4-in-1 গেমিং কম্বো সম্পূর্ণ ফ্রি থাকবে। জি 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 ভাই, গিফট তো অবশ্যই থাকবে, এবং চাইলে ইন্ডিভিজুয়াল প্রাইস গুলো থাকবে। আপনারা বাজার যাচাই করে আসবেন যে আমরা গিফট দিচ্ছে বলে কি প্রাইস বেশি রাখছে কিনা। সবগুলো প্রোডাক্টের প্রাইসে ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে, ঠিক আছে? তো আমরা 1 নম্বর প্যাকেজ দিয়ে শুরু করব। 1 নম্বর প্যাকেজ থাকবে অনলি 17,300 টাকা। প্রসেসর থাকবে কোর i5 3rd জেনারেশন, 1 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। 1200 টাকা মাত্র। আর একটু ভালো পারফরম্যান্স পেতে চান তাহলে 1000 টাকা অ্যাড করে i7 3rd জেন নিতে পারবেন। তাহলে গেমিং, এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজ করতে পারবেন ওরা। আর i5 3rd জেন দিয়েও আপনারা টুকটাক গেম খেলতে পারবেন পাবজি ফ্রি ফায়ারের মতো, এবং আপনারা যারা গ্রাফিক্সের কাজ টুকটাক শিখতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন, এবং হালকা পাতলা যারা নেট ব্রাউজিং এর কাজগুলো, ফটোশপ, ওয়ার্ড, এক্সেল কাজগুলো করতে চান, করতে পারবেন ইনশাআল্লাহ। তো i5 3rd জেন 1200 টাকা। একটা কুলিং ফ্যান থাকবে 8GB সহ, এইচএফ 350 মডেলের অনলি 500 টাকা দাম। 500 টাকা। এখানে র‍্যাম হিসেবে থাকবে এডাটা ব্র্যান্ডের DDR3 8GB র‍্যাম থাকবে, প্রাইস থাকবে 2500 টাকা। তারপরে এসএসডি থাকবে 128 জিবি, SATA 3 বছর ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট 3 বছর বা নষ্ট হলে নতুন দিয়ে দিবেন। নতুন পাবেন 3 বছরের মধ্যে। 128 জিবি কিংসপ্যাক ব্র্যান্ডের প্রাইস থাকবে অনলি 3500 টাকা। তারপরে এখানে মাদারবোর্ড থাকবে 621 সিরিজের একটি অ্যাটলাস মাদারবোর্ড, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। 1 বছর ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ, এবং 8GB একটা গেমিং ক্যাসিং নিয়েছে, দেখতে পাচ্ছেন। কালারগুলো চেঞ্জ করা যায়, আপনি কিন্তু ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। কিন্তু আমার গ্লাসও আছে। আচ্ছা, পিছনে আবার একটা ফ্যান আছে, লাইট। 1400 টাকা, সাদা কালো দুটো ভ্যারিয়েন্টি আছে। সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে অনলি 1200 টাকা। 19 ইঞ্চি মনিটর থাকবে, দেখতে পাচ্ছেন, গিগাসোনিকের ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর, প্রাইস থাকবে 5000 টাকা। আচ্ছা, একটা 19 ইঞ্চি এইচডি মনিটর থাকবে। হ্যাঁ, ফুল এই সেটআপটি পেয়ে যাবে অনলি 17,300 টাকায়। যদি i7 করে অনলি 18,300 টাকায়। চমৎকার এই বিল্ড। এখন কথা হলো যে এই যে বর্তমান বাজারে র‍্যাম এসএসডির দাম বাড়ার কারণে অনেকেই কিন্তু লো কোয়ালিটির এসএসডি র‍্যাম দিয়ে দেয়। এখন আপনি যদি একটু লো ক্যাটাগরির র‍্যাম এসএসডি নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2000 টাকা আরো কমানো যাবে, 2000 টাকা। কিন্তু আপনার ওয়ারেন্টিতে আসতে হবে। আবার এসএসডি পাওয়া যায় 2400-2500 টাকার মধ্যে, কিছু র‍্যাম পাওয়া যায় 1500-1600 টাকার মধ্যে। সেইগুলো নিলে কোয়ালিটি লেস হবে, কোয়ালিটি ভালো হবে না। বাট আপনার বাজেট যদি কম থাকে আপনি নিতে পারবেন। এখন কথা হলো যে ভাই, আপনি এই জিনিস দিয়ে কমে পাচ্ছেন কিনা সেটা আপনাকে জাস্টিফাই করতে হবে।
ঠিক আছে, আপনি এখন কবে পাইলেন, কি জিনিস পাইলেন সেটা আপনি আইডেন্টিফাই করলেন না, তাহলে তো ঠকে গেলেন আপনি। ঠিক মানে আছে? একবার পিসি কিনে ঠকে যাওয়ার আগে আপনি আগে বুঝে শুনে তারপর কিনেন। জি, কারণ আমরা টেকনোলজি ভিডিও যত কম দামি পিসি আপনার সাজাই না কেন চেষ্টা করি সর্বপ্রথম কোয়ালিটি ইনশিওর করার চেষ্টা করি, যে আপনি যেন প্রোডাক্ট কিনে বারবার যেন আসা যাওয়া না লাগে, সামনে গরমের দিন আসতেছে, পিসি কিনে যেন হয়রানির শিকার না হন। তারপরে আফটার সেল সার্ভিস বেটার দেওয়ার চেষ্টা করি, তারপরে আপনার ভালো প্রাইস রাখার চেষ্টা করি মার্কেট থেকে, এবং অফার টপার দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, ওকে, আর এই প্যাকেজের সাথে তো ভাই এই কম্বো সেটআপটা হ্যাঁ, এই থাকবে। কম্বো সেট সম্পূর্ণ ফ্রি থাকবে। আমরা এই যে দেখবেন অনেক জায়গায় যে কোনো একটা ফ্রি দিলে ওই জিনিসটা যদি ওই কাস্টমারের না লাগে, তখন যদি বলে ভাই এটা আমার লাগবে না মাইনাস করে দেন, তখন কিন্তু আর সেই পর্যাপ্ত পরিমাণ টাকাটা মাইনাস করতে চায় না, তখন বলে যে ভাই আমরা এত টাকা মাইনাস করতে পারবো না, এই টাকাটা মাইনাস হবে, অথবা আপনি ফ্রি নিয়ে যান। ঠিক আছে, কিন্তু আমরা যেটা আপনাকে মুখে বলছি, সুযোগ দিচ্ছে ইনশাআল্লাহ কাস্টমারদের কথা কাজের মিল থাকবে, যে আপনার এটা না লাগলে আপনি মাইনাস করে নিতে পারবেন। আমরা যে 2500 টাকা সমমূল্যের গিফট আইটেম বলছি, এটা আসলেই 2500 টাকা সমমূল্যের কিনা, সেটা আপনি প্রয়োজনে চাইলে মাইনাস করে 2500 টাকা আপনি এই যে 17,300 থেকে 2500 টাকা মাইনাস করে এই গিফট মানে 15,000 টাকা আপনি প্যাকেজটা হ্যাঁ, নিতে পারবেন। ঠিক আছে, ওকে। তো ইনশাআল্লাহ টেকনোলজি বিডি কখনোই আপনাদেরকে হয়রানি করবে না, কখনো কথা দিয়ে কথা রাখবে না, এরকম হবে না ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে? ইনশাআল্লাহ। তো এরপর আমরা 2 নাম্বার যে প্যাকেজটি সাজিয়েছি, 2 নাম্বার প্যাকেজটি থাকবে ইন্টেল কোর i3 8 জেনারেশন প্রসেসর দিয়ে অনলি 25,400 টাকা। ঠিক আছে, অনলি 25,400 টাকা। হ্যাঁ, প্রসেসর থাকবে কোর i3 8 জেনারেশন 8100 মডেল, প্রাইস থাকবে 2200 টাকা। 2200 টাকা। হ্যাঁ, তারপর এখানে র‍্যাম থাকবে এই ডাটা ব্র্যান্ডেড DDR4 8GB 2666 মেগাহার্টজের 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 6500 টাকা। 6500 টাকা। SSD থাকবে 128GB SATA 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 3500 টাকা। ওকে। 8GB একটি কুলিং ফ্যান থাকবে HF350, প্রাইস থাকবে অনলি 500 টাকা। 500 টাকা। তারপর মাদারবোর্ড থাকবে, দেখতে পাচ্ছেন 110 গিগাসনিক 1 বছর ওয়ারেন্টি সহকারে, এটা হলো আপনার 609 সাপোর্টেড, প্রাইস থাকবে অনলি 4500 টাকা। শুধুমাত্র 4500 টাকা। এখন 3 বছর ওয়ারেন্টির মাদারবোর্ড যেগুলো আছে 6500 টাকা, চাইলে 2000 টাকা অ্যাড করে সেগুলো নিতে পারবেন। ঠিক আছে, আচ্ছা। তারপর আমরা একটা 8GB ক্যাসিং নিয়েছি কম প্রাইসের মধ্যে, আচ্ছা, দেখেন সাইডে গ্লাস থাকবে, পেছনে ফ্যান থাকবে, অনলি 1800 টাকা দাম, মাত্র 1800 টাকা। RGB ক্যাসিং, হ্যাঁ, সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে 550 ওয়াটের, প্রাইস থাকবে 1200 টাকা। তারপরে একটু দেখতে পাচ্ছেন গিগাসনিকের মনিটর আছে 20 ইঞ্চি মনিটর, হ্যাঁ, এলইডি মনিটর 1 বছর ওয়ারেন্টি সব, প্রাইস থাকবে 5200 টাকা। 5200 সেটআপটি আপনি পেয়ে যাচ্ছেন অনলি 25400 টাকা। 25,400 টাকায় সম্পূর্ণ প্যাকেজ। সম্পূর্ণ প্যাকেজ i3 8 জেনারেশন দিয়ে, এটাতে গ্রাফিক্সের কাজ, এবং যারা পাবজি, ফ্রি ফায়ার, ভ্যালোরেন্ট, ফিফা গেম খেলতেছেন গেম খেলতে পারবেন। গ্রাফিক্স ভিডিও এডিটিং এর কাজ যারা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, ফিল্মোরা, ক্যানভা ক্যাপচার দিয়ে করতে চান, ভিডিও এডিটিং করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, তারপর ডিজিটাল মার্কেটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর, সবকিছু করতে পারবেন। সব কাজই করতে পারবেন ইনশাআল্লাহ স্মুথলি। আর প্যাকেজের সাথেই কিন্তু এই টিওফ এর হ্যাঁ, চমৎকার এই অবশ্যই, গিফটটা থাকবে। অবশ্যই এই যে চমৎকার গিফট আইটেমটি আপনারা কিন্তু নিতে হলে ঈদের আগেই কিন্তু পিসি প্যাকেজ কিনতে হবে। অফার চলবে। আরেকটা অ্যানাউন্স দিয়ে দিই আপনাদেরকে, সেটা হলো এখন তো RAM SSD এর প্রাইসটা বেশি আছে, ঠিক আছে, আরো কিন্তু দাম বাড়বে ঈদের পরে, এবং অন্য অন্য আইটেম সহ দাম বেড়ে যাবে ঈদের পরে, দাম বেড়ে যাবে। অবশ্যই যারা পিসি কিনবেন আগে কেনার চেষ্টা করেন। মধ্যে আমরা এখনো ডিসকাউন্ট দিচ্ছি, গিফট দিচ্ছি, অনেক অফার দিচ্ছি। সো ঈদের পরে কিন্তু গিফটও পাবেন না, ডিসকাউন্টও পাবেন না, দাম কিন্তু আরো দাম বেশি দিয়ে কিনতে হবে তখন। বেড়ে যাবে, মানে জেনুইনলি এটা মার্কেটে কিন্তু বেড়ে যাবে। ঠিক আছে, আমরা যে বাড়াই দেবো বিষয়টা এমন না, মার্কেটে কিন্তু অনেক প্রোডাক্টের দাম ঈদের পরে আরো বেড়ে যাবে, আমরা যতটুকু শুনতে পাচ্ছি। ঠিক আছে, তো এরপর আমরা দেখাবো 3 নম্বর যে প্যাকেজটি। 3 নম্বর প্যাকেজটি থাকবে Ryzen 5 3400G প্রসেসর দিয়ে, যেটা 4 কোর 8 এর একটি প্রসেসর, ট্রেন্ডিং একটি বিল্ড থাকবে, 19 ইঞ্চি মনিটর সহকারে থাকবে অনলি 32,500 টাকা। অনলি 32,500 টাকা। 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর নিতে চান, 22 ইঞ্চি দিয়ে অনলি 36,000 টাকা এই প্যাকেজটি পাবেন। কেউ যদি মনিটর না নিতে চান, মাত্র 27,500 টাকায় বিলটি পাবেন। ঠিক আছে, আচ্ছা, তো এখানে প্রসেসর থাকবে 3400G 4 কোর 8 এর 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 7,500 টাকা। 7,500 টাকায় রাইজেন প্রসেসর। DDR4 8GB RAM থাকবে স্পিড ব্র্যান্ডের 2666 মেগাহার্টজ 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 6,500 টাকা। 6,500 টাকা। 128GB SATA SSD থাকবে 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 3500 টাকা। তারপরে এখানে মাদারবোর্ড থাকবে B450 অ্যাটলাসের 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে অনলি 6000 টাকা। তারপরে 5টা RGB ফ্যান সহ গেমিং একটা ক্যাসিং থাকবে, টেম্পারড গ্লাস আইসিআর ক্যাসিং, প্রাইস থাকবে অনলি 2800 টাকা। সাথে একটি পাওয়ার সার্ভার থাকবে অনলি 1200 টাকা, এবং দেখতে পাচ্ছেন 19 ইঞ্চি মনিটর রাখছি অনলি 5000 টাকা। 5000 টাকা। সেটআপটি 32,500 টাকায়, মনিটর বর্ডারলেস মনিটর দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস দিয়ে আসবে 36,000 টাকা, মনিটর ছাড়া আসবে অনলি 7,500 টাকা। চার যেভাবে সুবিধা নিতে পারবেন। সাথে গিফট আইটেম নিতে পারবেন, গিফট আইটেম না নিলে আরো 2500 টাকা বাড়াই। ওকে, চমৎকার ঠিক কিন্তু। আছে, তো এরপরে আমরা চলে যাব 4 নম্বর প্যাকেজে। 4 নম্বর প্যাকেজ থাকবে Ryzen 5 5600 GT প্রসেসর দিয়ে
রিয়েল ভিউ 22 ইঞ্চি RB15G Pro 100 রিফ্রেশ রেট 1 ms রেসপন্স টাইমের 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর 3 বছর ওয়ারেন্টি। এই মনিটর সহ ফুল এই সেটআপটি থাকবে অনলি 51500 টাকা। 51500 টাকা। প্রফেশনাল বিল থাকবে 5600 GT, যেটার দাম থাকবে অনলি 16000 টাকা। আচ্ছা। 3 বছরের ওয়ারেন্টি থাকবে। তারপরে SSD থাকবে 256 GB NVMe প্যাড ও ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে অনলি 6000 টাকা। RAM থাকবে কিংসম্যানের গেমিং একটি RAM DDR4 8GB লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে 3200 মেগাহার্জ, প্রাইস থাকবে 7500 টাকা। তারপর মাদারবোর্ড থাকবে প্রাইমে 520MR 3 বছর ওয়ারেন্টি সহ, প্রাইস থাকবে 8000 টাকা। 8000 তারপর এখানে টাকা। যে ক্যাসেটটি নিয়েছি আমরা টেক পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটা 8GB ইনফিনিটি ক্যাসেট, প্রাইস থাকবে অনলি 3000 টাকা। অনলি 3000 টাকা। সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে অনলি 1200 টাকা। মাত্র 1200 টাকা। এবং 22 ইঞ্চি যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটার দাম থাকবে অনলি 9800 টাকা। পুরো এই সেটআপটি পেয়ে যাবেন অনলি 51500 টাকায়। ঠিক আছে, প্রফেশনাল বিল সব কাজই করতে পারবেন। আর আমরা কিন্তু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি, বুঝেনি তো, খরচের মাস, সবারই কিন্তু খরচ বেশি, তারপরে বেতন বোনাস সবকিছু মিলাই কিন্তু রমজান মাসে অনেক চাপ থাকে সেল আউট করার, প্রফিট যাই হোক জাস্ট সেল করতে হবে। ধামাকা অফার দিয়ে দিয়েছেন এই উপলক্ষে। আর সাথে কিন্তু আকর্ষণীয় 2500 টাকা নিতেও পারবেন, চাইলে গিফটও নিতে পারবেন। তো ইনশাআল্লাহ 4টা প্যাকেজই আশা করি আপনাদের পছন্দ হবে। এমন চমৎকার 4টা প্যাকেজ সাজিয়েছি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন ভালো লেগে থাকলে। ঠিক আছে, যারা ভাই ঢাকার বাইরে আছে তারা কিভাবে নিতে পারবে? ভাই ঢাকার বাইরে থাকলে অর্ডার করে দিবেন স্ক্রিনের নাম্বারে। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন। ওকে, ঠিক আছে। আর যারা সরাসরি শপে আসবেন চলে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড সায়েন্স ল্যাবরেটরি মোড় আলপনা প্লাজা মার্কেটের 3 তলায়, দোকান নাম্বার 316 এবং 317, দোকানের নাম টেকনোলজি বিডি। 4 রাত পর্যন্ত আমরা খোলা আছি ইনশাআল্লাহ আপনাদের সেবায়। ওকে, ঠিক আছে। যারা কিনা প্যাকেজ কিনতে চান, স্পেশালি এই চমৎকার প্যাকেজগুলো কিনলে কিন্তু আপনি আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন। আর এই গিফট প্যাকেজগুলো অফারে নিতে হলে অবশ্যই 4 রাতের আগে চলে আসতে হবে। নিজে আসেন, বন্ধুদের নিয়ে আসেন কিংবা পরিবার নিয়ে আসেন, আর সিরাজ ভাইয়ের কাছ থেকে অফারে পিসি কিনে নেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।